অবসর পেয়েছি সকল ভক্তবৃন্দ ভক্তিমতী মায়ের চরণে প্রণাম করে শুরু করছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে ওই রে গৌরামা মন প্রাণ নীল রে ও চই রে গৌরামা মন প্রাণ লোহরে এ আমার হরিবর সরকারের গানের পদ, আমার মনের কথা না। শরীরে গৌর আমার মন প্রাণ নীল ভরে। অশ্বিনীকর্তার একটা গানের পদ আছে, ছোট বাজাও। দেহ জংলা ভূমি, না না অশ্বিনী ঘোষের গানের পদ বলছি। দেহ কঠিন জমি জংলা ভূমি জ্ঞানাস্ত্রে আবাদ করমন। এই দেহকে জংলা ভূমি কেন বলেছে? সকালে কীর্তন হয়েছিল, রত্নডাঙ্গার বিলের কুলে রে ওকে সাজালেন হরি। এই দেহ রত্নডাঙ্গা ঠাকুর, এই দেহ রত্নডাঙ্গা বিলের কুলে সাজাতে বলেছিল। কত না রত্ন দিয়ে ভান্ডার পরিপূর্ণ করে দিয়েছে, একবার ওই হৃদ আসনে কখনো হরিকে সাজাই নাই। একবারও হৃদাসনে আমার হরিকে সাজাই নাই। আমার হরিচাঁদকে যে সকল ভক্তবৃন্দ ভালোবাসে, সে ভক্তের মহিমাও একবারও গাই নাই। এরপরেই কীর্তন রত্নডাঙ্গা বিলের কুলের পরেই কীর্তন নারকেল বাড়ির গোলক পাগল রে ও যার মহিমা অপার। একবারও ভক্তের মহিমা কীর্তন করি নাই। এখন যদি বলি শরীরে গৌর আমার মন প্রাণ নীল ভরে, তাই এই দেহ জংলা ভূমি কেন বলেছে? ঠাকুর বলছে, আমি কোথাও করুণা করার জায়গা পাচ্ছি না যে তোকে কিঞ্চিত করুণা করব। কারণ ওই দেহে অজ্ঞানতা, অহংকার, হিংসা জর্জরিত হয়ে গেছে। দেহ জমি জংলা ভূমি হয়ে গেছে। আমি দয়াল হরি যে কিঞ্চিত করুণা করব, জায়গা নাই এই দেহের মধ্যে। তাই অশ্বিনীকর্তা লিখেছে দেহ জংলা ভূমি।
তবে শুনেছি হরিভক্ত বড় উদার হয়, হরিভক্ত কৃষ্ণ ভক্ত বড় কৃপাময়। এই হরিভক্ত যদি কৃপা করে তাহলে এই জংলা ভূমি আবাদ হতে পারে। সেই মন দিয়ে যদি বলা হয় তাহলে এই হরিবর সরকারের গানের পদ আর আমার এই পদ অশ্বিনী সাই বলেছে না, কায়ে মনে শরণ লও, খালি মুখে মুখে নিলে হবে না, মন থেকেও নিতে হবে। ওই গৌর না দে নীলহরে ও শরীরে গৌরা দয়া করে একটু পরিষ্কার করে দিবে। ছেলেরা করতো, তারা সব নগর কীর্তনে আছে, তাই মেয়েদের কাছে বলা হচ্ছে। বড় কষ্ট, মনকে কেন্দ্রীভূত করা বড় কষ্ট। সুর ব্রহ্ম, তাল ব্রহ্ম আর শব্দ ব্রহ্ম, এই তিন ব্রহ্মের সংযোজনে হয় কীর্তন। সেই কীর্তনে বাধা পড়ে জগতের মালিক, আর বাকি যে কীর্তন হয় ও কীর্তন না, ও গান টান। আমার অশ্বিনীকর্তার তারককর্তার একটা গানের একটা শব্দ যদি খাওয়া যায় মানব জীবন ধন্য হয়ে যায়। এই শব্দ চাবাতে হলে রসের দরকার পড়ে, এই রসের উপরে প্রেম ভক্তি বিরাজ করে। খালি গান গাইলে হবে না, গানকে খেতে হবে। গুরুচাঁদ ঠাকুরের কাছে এক ভক্ত গেছে, বলে বাবা তুমি সকল ভক্তদের মনের কথা বলো, আমার মনের কথা একটু বলো না। গুরুচাঁদ ঠাকুর বলেন না না, আমি কারু মনের খবর আমি জানি না। না বলছে না, তুমি সবার মনের কথা বলো। গুরুচাঁদ ঠাকুর বলছে আমি বলি, যে যে আমাকে মন দেয় আমি সেই মনের কথা বলি, যে আমাকে মন না দেয় আমি সে মনের কথা বলতে পারি না। সকল ভক্ত আমার ঠাকুরকে মন দিয়েছে, তাই এই ভক্তের মনের কথা ঠাকুর জানে। কালকে এক ভক্ত 1 মণ চাউল ডাল নিয়ে এসেছিল, 1 মণ, তামানপল্লী থেকে এসেছে। বড় একটা রোগে আক্রান্ত হয়েছিল, ঠাকুর কৃপা করে তারে মুক্তি দিয়েছে। ওই ভক্ত তো 1 মণ চাউল ডাল নিয়ে এসেছে, কিন্তু ওই ভক্ত জানে না 1 মণ কথার অর্থ কি। আমার ঠাকুর 1 মণ ছাড়া চায় না, সে মন বিনা অন্য কিছু চায় না। সে গরিব দেখে না, ধনী দেখে না, রূপবান দেখে না, যশ কীর্তিমান দেখে না, সে শুধু মনটা চায়। তাই ভক্তকে ব্যাধি দিয়ে ভব ব্যাধি সেরে দেয়। তাই যেসব সকল ভক্তবৃন্দরা এখানে এসেছেন সকলেই 1 মনের মালিক।
ও ফিরে ও ফিরে জাহ্নবীর কুলে যাই গো গৌর চাঁদ বলে ও যদি থাকে কপালে ও ফিরে জাহ্নবীর কুলে ও যাই গো গৌরী চাঁদ বলে ও যদি থাকে কপালে ও এবার পেলে পরে রাখব ধরে ও এবার পেলে পরে রাখব ধরে এইভাবে এলাম কতবার কতবার হইল গত তোমায় বুঝলাম না একবার আমার এইবার যদি যাইবি বলে ভবে বেঁচে থেকে আর কি প্রয়োজন ও তোমায় পেলে পেলে পরে রাখব আমার প্রাণ গেলে ছাড় বলা বান্ধব রে আমার প্রাণ গেলে বোনা রে মন প্রাণ লোরে ও সই রে গৌরমা লোহরে এক সখী এক দিদি আর এক দিদিকে বলছে দিদি জানিস রে দিদি জানিস গৌর আমার মন প্রাণ হরে নিয়েছে কোন বিধাতা গড়েছে এই না মধুর ভালোবাসা এ যে শুধু আগুনের বাসা সখীরে যার ঘটে নাই এই দুর্দশা সে তার বুঝবে কিনে বলছে গৃহে থাক আসিস ভালো সেই তো ভালো
নাম করিস তার প্রেম করিস না। হরি নাম কর, কৃষ্ণ নাম কর, বাধা নাই, কিন্তু তার সাথে যদি একবার প্রেম প্রীতি করিস আর সংসারে তোর থাকা হবে না। চোখের জলে হরি বলে কাঁদতে হবে। তখন না তোর আর কিছু ভালো লাগবে না। ভালো লাগে না লোক সমাজ, খুঁজি তাই নিয়ে নিরালা। আমি কাঁদতে বড় ভালোবাসি, বসিয়ে একলা। তখন কাঁদতে হবে শুধু তাই। ভক্তগণ মহোৎসবের নিমন্ত্রণ পেলে সকল ভুলে সকল ভেলে চলে আসে হরি বলে, গৌর বলে কাঁদতে চলে আসে। হরি বল। ও যদি কানতে কানতে বলছে সখী রে, যদি না পাই দর্শন ও ফিরে আসবো না আমি দিব দিব। ও যদি না পাই তর ও ফিরে আসবো না আমি সখী রে, আমি এ জীবন আর রাখবো না। আমি এই সংসার ভুলে ওই কৃষ্ণ প্রেম সাগরে ঝাঁপ দিয়ে জীবন বিসর্জন দেব। বলিস ডুবেছে রাই কলঙ্কিনী কৃষ্ণ প্রেম সাগরে, যা ফিরে যা ঘরে। ও তবে দিবে দিবে দেখা
প্রাণ নীল হরে আর কে সে অন্তরে কাদায় আমারে ভাষায় নয়ন জলে। আমি জানি না কে অন্তরে এসে আমাকে কাদায়, তার বিরহে দু চোখে জল ঝরে যায়। আমি তারে পেলেম কই, জলে মরলেম সই। গৌর প্রেম বিষানলে এই মনে ধৈর্য নামা মানে কাজ কিয়ে সার কুলো মানে কাজ কি এই মনে ধৈর্য নামা মনে কাজ কি এসা হে গৌর, তোমার কাছে আর কিছু চাই না। আমার যে কটা দিন আছে বাকি যেন হরি বলে ঝরে আঁকি। আমি আর কিছু চাই নাই। আমার এই বিদায় বেলা এই বলে রাখি, এই মনে এই মনে ধৈর্য নামা কাজ কি কি
লোহরে হরি বল হরিব হরিব গোসাই মানুষকে যদি সাপে দংশন করে, যদি পায়ে দংশন করে বাঁধন দেওয়া যায়, শরীরের কোনো অঙ্গে দংশন করলে বাঁধন দেওয়া যায়। যদি মরমে কেউ মনের মানুষ যদি মরমে ঝুমুর মারে, কোথায় বাঁধন দেব তারে? রুদ্র আগুন ব্রহ্ম আগুন সকল সওয়া যায়, বিচ্ছেদ আগুন সওয়া যায় না। মহানন্দ কয়ে ও সাহস, প্রেম তো সহজ না, যে জন সয় সে মহাশয়। গোসাই মহানন্দ সহ প্রেম তো সহজ না, যে জনে সয় সে মহাশয়। ও যে জন সয় সে মহাশয়। এই জগতে সকল কিছু হওয়া সহজ, কিন্তু সহজ হওয়া বড় কঠিন। আমার সহজ মানুষ হরিচাঁদ তাই জগৎকে সহজ করতে এসেছিল। ও মশা পিঁপড়ার দংশন হয় না সহ্য,
বিপ্রের ধ্বংস হয় না সহ্য ও সহজ রতন কিসে পাবি ওরে সহজ রতন কিসে পাবি হরে সহজ রতন কিসে পাবি হরে মান প্রাণ নীল হরে সই রে গৌরামা মন প্রাণ লোহরে ওই আমায় ভিক্ষা দাও হে কারণ ধুলি ভিক্ষা দাও হে চরণ ধুলি ও কিছু অঙ্গে অঙ্গে মাখি কিছু নেই মাথায় তুলি কারণ ধুলি চুয়াঙ্গে হরি বল। কিছু মাথায় তুলি চরণ ধুলি এই ভক্তের চরণ ধুলি পারের সম্বল চরণ ধুলি পারের সফল ওই আমি আর কোন ধন চাই না হরি আর কোন ধন চাই না হরি ও দয়াল দিয়া তোমার ওই চরণ তরি আর কোন ধন চাই না হরি দয়াল দিয়া তোমার চরণ করি আর কোন ধন চাই না হরি আমি জন্মে জন্মে জানো বলি হরি আর কোন ধন চাই না হরি আমি জন্মে জন্মে জানব হরি আর কোন ধন চাই না হরি আমি আর কোন ধন চাই না ও তোমার ওই চরণ তরি আমি আর কোন ধন চাই না হরি দিও তোমার ওই চরণ তরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল